আবহাওয়া পরিবর্তনের এই সময়ে অনেকেই খুসখুসে কাশির সমস্যায় ভুগছেন। বিশেষ করে রাতে ঘুমের সময় বালিশে মাথা দিলেই শুরু হয় এই কাশির সমস্যা। ওষুধ না খেয়ে বরং ঘরোয়া টোটকাতেই এই সমস্যার সমাধান সম্ভব। খুসখুসে কাশি দূর করার সবচেয়ে সহজ সমাধান হলো গোলমরিচ। সম্ভব হলে আস্ত গোলমরিচ চিবিয়ে খান। সঙ্গে নিন সামান্য চিনি কিংবা মধু। যদি খুব ঝাল লাগে তাহলে গোলমরিচ সামান্য থেতো করে নিন। এবার এর মধ্যে কিছুটা মধু মিশিয়ে নিন। এছাড়াও কাশি দূর করতে লবঙ্গ দুর্দান্ত কাজ করে। এক্ষেত্রে আস্ত লবঙ্গ চিবিয়ে খেতে পারেন। আবার লবঙ্গ দিয়ে চা তৈরি করে খেলেও খুসখুসে কাশির সমস্যা কমবে। সবচেয়ে বেশি উপকার মিলবে চায়ের মধ্যে আদার রস, লবঙ্গ, গোলমরিচ ও তুলসী পাতা মিশিয়ে তারপর সেই চা পান করলে। চায়ের মধ্যে এসব উপকরণ মিশিয়ে ভালোভাবে ছেঁকে নিয়ে তারপর খেতে হবে। নিয়মিত তুলসী পাতা চিবিয়ে খাওয়ার অভ্যেস করুন। এই অভ্যেস থাকলে খুসখুসে কাশির সমস্যা দূর হবে সহজেই। দিনে অন্তত দুবার হালকা গরম পানি পান করুন, একবার সকালে ঘুম থেকে ওঠার পর, একবার রাতে ঘুমাতে যাওয়ার আগে। চাইলে গরম পানির সাথে মিশিয়ে নিতে পারেন সামান্য মধু আর অল্প আদার রস। ডেস্ক রিপোর্ট, সাম্প্রতিক দেশকাল।